হ্যালো গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো তো সেটা হলো আপনি কিভাবে আপনার নাম দিয়ে রিংটোন বানাবেন। মানে আপনার ফোনে যখন কেউ ফোন করবে তখন আপনার নাম বলবে এবং আপনাকে ডাকবে। যেমন ধরুন আমার নাম রিশাদ, তো আমাকে বলবে যে রিশাদ পিক আপ দ্য ফোন, এইরকম একটা রিংটোন। তো আপনারা যারা নতুন আছেন তারা প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। আর আপনারা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আই এম প্রাউড অফ ইউ। তো চলুন আমরা শুরু করে ফেলি। তো এর জন্য আমরা একটা ব্রাউজার ওপেন করব। আমার মতে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করলে ভালো হয়। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাই। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আমাদের সার্চ করতে হবে। এই যে আমি এখন সার্চ করব এফ ডি এফ ডি এম আর দিয়ে এখন আপনি যার নাম দিয়ে সার্চ করবেন, যার নাম দিয়ে রিংটোন বানাবেন তার নামটা এখানে লিখবেন। যেমন আমার নাম রিশাদ, আমি রিশাদ দিলাম, FDMR রিশাদ। এই যে রিশাদ এসে পড়ছে, তো আমি এখন সার্চ দিলাম। তো এই যে নিচে এসে পড়েছে যে আমার নাম দিয়ে এই যে মোহাম্মদ রিয়াসাত খান, প্লিজ পিক আপ দ্য ফোন, এটাই দিই। এত বোঝা গেলেই হলো, এত স্পষ্ট লাগবে না। তো ক্লিক করলাম এটার উপর। ক্লিক করার পর আমি গানটাতে শুনবো কেমন হয়েছে। এটা শোনার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে, কিন্তু আমি এখন শুনবো না, আমি সরাসরি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আপনি নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করতে করতে এই যে নিচে চলে আসার পর আপনি দেখতে পারবেন এই যে ডাউনলোড, এটাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান। সো গাইস, আজকের মতো এটুকুই, চলে যাই।